এখানে আসার জন্য সবাইকে ধন্যবাদ। মূলত আমি সবাইকে দেখেছি যারা চাষি আর কি। বিগত 6 ডিসেম্বর যে অতিবর্ষণে চাষিদের ক্ষতি হয়েছে, সেই ক্ষতির কিছু আর্থিক সাহায্য করেছে বিদ্যাঙ্গী সোসাইটি। সেই সোসাইটির পক্ষ থেকে চাষিদেরকে 10% চাষিদেরকে ক্ষতিপূরণ দিয়েছে। অর্থাৎ যে চাষি যতটুকু চাষ করেছে সেই ফসলের যে আর্থিক ক্ষতি হয়েছে তার 10%। আমি যে হিসাবটা দিয়েছি সেই হিসাবটা হচ্ছে যে 1 বিঘা জমি চাষ করতে গেলে 4 থেকে 5 হাজার টাকা সরিষার খরচ, তাহলে 10% হলে 400 থেকে 500 টাকা। সেই 400 থেকে 500 টাকা মাঝামাঝি বিদ্যাঙ্গী সমিতির পক্ষ থেকে 10% দিয়েছে। অর্থাৎ টোটাল ওরা যে বাজেটটা ধরেছে 4,500 টাকা। 4,500 টাকা ধরলে 1 বিঘাতে যে খরচটা হয় 450 টাকা। সেই অনুপাতেই বিদ্যাঙ্গী সোসাইটির পক্ষ থেকে আমাদেরকে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। শুধু এই নয়, আজকের দিনে কথা আমি বলবো না, বিগত দিনে এই সোসাইটির পক্ষ থেকে যে সাহায্যগুলো দিয়েছিল আমি সেগুলো এর সাথে আমি জুড়ে দিচ্ছি। আমাদের করোনা পরিস্থিতিতে চাল ডাল দিয়ে সাহায্য করেছে, আমফানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, নগদ টাকা দিয়েছে, খাওয়া দেওয়া হয়েছে, শাড়িও দেওয়া হয়েছে, মাস্ক বিতরণ করা হয়েছে, সাথে সাবান, ঔষধ, প্রত্যেকটা ফ্যামিলিকে ত্রিফল দিয়ে সাহায্য করা হয়েছে। তাই আমাদের চক-কাঠালিয়া গ্রামের পক্ষ থেকে বিদ্যাঙ্গীকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমার গ্রামের পক্ষ থেকে আমিও সারা জীবনের জন্য ওদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এই বলে আমি সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি।